আর এখানে এসে আমার 2 ঘন্টা লেট হয়েছে। আমি তো আপনাদের দোকানে আসছি গুগল ম্যাপ দেখে আসছি। গুগল ম্যাপ দেখে আসছেন? জি, এটা আমার লাইফের ফার্স্ট টাইম কোনো পিসি বিল্ড করতেছি। সিএসকে আমার কি মনে হয় জানেন, এটা চেন্নাই সুপার কিং এর পাওয়ার সাপ্লাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার বিশ্বাস যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আর হাসান ভাই নতুন এই ভিডিওটার জন্য ওয়েট করতেছিলেন। ৬৬,৫০০ টাকা যাদের বাজেট, আজকের ভিডিওটা খুবই স্পেশাল তাদের জন্য। ৫৬০০G দিয়ে পিসি বিল করতেছি, আছে 22 ইঞ্চি একটা মনিটর, যার জন্য বিল করলাম। ভাইয়া অনেক দূর থেকে আসছে, আজকে সকাল ৬টার সময় রওনা দিছে, আইসা পৌঁছাইছে সন্ধ্যা ৬টার উপরে। 12 ঘন্টা রাস্তায় ছিল। পাবনা থেকে আসছে আমার এক প্রাণের ভাইয়ের সাথে একটু কথা বলবো আর আপনাদেরকেও আইডিয়া দিব আজকের বিল্ডে কি কি থাকতেছে। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি। সুইন্টুর পর ফিরে আসলাম আর আমার সামনে দাঁড়িয়ে আছে রাকিব ভাই। রাকিবের সাথে একটু কথা বলি। রাকিব ভাই কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি খুব ভালো আছি। আপনি তো নার্ভাস কেন? নার্ভাস, এটা আমার লাইফের ফার্স্ট টাইম কোনো পিসি বিল্ড করতেছি। ও পিসি বিল করতেছেন এই জন্য নার্ভাস? নার্ভাস, হ্যাঁ। আমি তো ভাবছি ক্যামেরার সামনে ফার্স্ট টাইম এই জন্য নার্ভাস। ক্যামেরাতে ওইরকম নার্ভাসনেস অতটা নাই। আচ্ছা, টিকটক করেন নাকি? না না না, কখনোই করি না। তাহলে তো নার্ভাস থাকার কথা না। যাই হোক, আপনি আসছেন অনেক দূর থেকে, সন্ধ্যা ৬টারও বেশি সময় লাগছে, মানে সকাল ৬টা রওনা দিছেন? হ্যাঁ, ৬টার একটু পরে, প্রায় ৭টার দিকে। আর এখানে এসে আমার 2 ঘন্টা লেট হয়েছে। আমি তো আপনাদের দোকানে আসছি গুগল ম্যাপ দেখে আসছি। গুগল ম্যাপ দেখে আসছেন? জি। ঢাকায় আসেন না? ঢাকায় আসছি, কিন্তু আপনাদের এই সবটা চিনেন না? না না না, চিনি না তো। মানে আচ্ছা, যাই হোক ভাই, গুগল ম্যাপ দেখে আমাদের এখানে আসছে, খুব ভালো লাগলো। মানে কষ্ট করে করে মানুষ এরকম মনের মানুষকে খোঁজে, প্রেমিক প্রেমিকাকে খোঁজে, কিন্তু ভাই যে আমাকে খুঁজে বের করছে গুগল ম্যাপ দিয়া, এটার জন্য আমার পক্ষ থেকে ভাইকে সালাম। কোন জায়গাতে বাসা আপনার? পাবনাতে। জায়গাটার নাম কি? পাবনা, আমাদের থানার নাম হচ্ছে সাথিয়া, আমাদের ইউনিয়নের নাম হচ্ছে কেতুপাড়া, আর ডাকঘর হচ্ছে দোলাই, আর আমাদের এলাকার নাম হচ্ছে বিষ্ণুপুর। বিষ্ণুপুর থেকে কেউ কি আমার ভিডিও দেখেন কিনা কমেন্ট করে জানাই দেন। আর রাকিব ভাইয়ের জন্য সবাই একটু দোয়া করবেন। ভাই অনেক দূর থেকে আসছে, ওনার পিসিটা যেন সুন্দরভাবে চলে, সুন্দরভাবে সুস্থভাবে যেন পিসিটা চলে। কারণ বর্তমানে আমরা যেটা দেখতেছি, অনেক পিসিতেই কিন্তু নতুন কম্পোনেন্ট দিয়ে পিসি বানানোর পরও মাঝে মাঝে ডিস্টার্ব দেয়। সো দূরের যে সমস্ত ভাইরা পিসি বিল করতে আসে, আমরা দোয়া করবো যেন তাদের পিসিগুলো এরকম কোনো অনাকাঙ্ক্ষিত ডিস্টার্ব না দেয়। আর ভাই আপনার জন্য কি বলবো, তেমন কিছুই দিতে পারলাম না। আমার পক্ষ থেকে এই একটা কলম গিফট দিলাম আর এই একটা টি শার্ট গিফট করলাম, ঠিক আছে? মার্কেটের অনেকগুলো গিফটের অপশন খোলা ছিল, কিন্তু আপনি এত দেরি করছেন, বুথগুলো বন্ধ হয়ে গেছে, নাহলে আরও অনেক কিছু দেওয়ার ইচ্ছা ছিল। সো আমাদের আজকের পিসি হলো ৬৬,৫০০ টাকা। আমরা এবার আপনাদেরকে একটু ধারণা দিব কি কি দিয়ে আসলে পিসিটা বিল করছি। তার আগে রাকিব ভাইকে একটু জিজ্ঞেস করতে চাই, হাসান ভাইয়ের ভিডিও কতদিন যাবত দেখতেছেন? আমি এটা আপনার প্রায় 1 বছর ধরে দেখতেছি। আপনার 1 বছর যাবত কেমন লাগে ভাইয়া? অনেক ভালো, এর জন্য তো এত দূর থেকে আসছি শুধু আপনার কাছে। আচ্ছা, পিসি বিল করার টাকা পয়সা একটু? যে আমার বাবা গিফট করছে পিসি নাকি? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, এই ভিডিও আপনাকে অবশ্যই রাকিব ভাই দেখাবে আমি জানি। এবার আপনার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ছেলে কিন্তু অনেক দূরে আসছে, ঢাকায় এত দূরে আসছে শুধুমাত্র একটাই কারণ, হাসান ভাইকে ভালোবাসে, হাসান ভাইয়ের কাছ থেকে পিসি নিবে। সো আমার কাছ থেকে পিসি নিছে, উনি যে উদ্দেশ্যে পিসিটা বিল করছে, আপনি একটু দোয়া করে দিয়েন যেন উনি সুন্দরভাবে এই কাজটা করতে পারে। বাবা মার দোয়া সবার আগে কাজে লাগে। সো আপনার কাছে দোয়া চাই রাকিব ভাই যেন ওনার স্বপ্ন পূরণ করতে পারে এই পিসি কিনে। যাই হোক, রাকিব ভাই ভালো থাকেন। আমাদের আজকের পিসিটা বিল করছি আমরা 5600G দিয়ে। এই প্রসেসরটা নিয়ে একটু কথা বলি। মার্কেটে বিভিন্ন ধরনের প্রাইস এই প্রসেসরটা সেল হয়, সবার পারচেজের জায়গাটা একরকম না, এক জায়গা না, এই জন্য একটু ভ্যারি করে। যাই হোক, আসেন মার্কেটের বেস্ট প্রাইসটা হাসান ভাই আপনাদেরকে দিয়ে দিবে, কথা দিলাম। আমাদের আজকের পিসি বিল হচ্ছে 5600G দিয়ে। প্রসেসরটা হলো 6 কোর এবং 12 থ্রেডের, 6 কোর আছে, 12 থ্রেড আছে 3.9 ক্লক স্পিড, যেটাকে আপনি বুস্ট করলে 4.4 পর্যন্ত নিতে পারবেন। আর এই প্রসেসরটাতে 19 MB ক্যাশ আছে। আমার মনে হয় অলরাউন্ডার একটা প্রসেসর, গেমিং, গ্রাফিক্স, এডিটিং সব ধরনের কাজের জন্য। রাকিব ভাই কি করবে আমি কিন্তু সেটা জানি না, তবে আমার বিশ্বাস তার কাজগুলো সুন্দরভাবে সে এটা দিয়ে করতে পারবে। আমাদের আজকের পিসির সাথে আমরা যে মাদারবোর্ড ইউজ করছি, গিগাবাইট ব্র্যান্ডের, চমৎকার একটা ব্র্যান্ড। গিগাবাইটের নাম আরও একবার বলবো, গিগাবাইট ব্র্যান্ডটা একটা ওয়েল নোন ব্র্যান্ড এবং খুব ভালো একটা মাদারবোর্ড। আমাদের এই বোর্ডটা হলো একটা মাইক্রোইড এক্স বোর্ড B550 DS3H মানে হলো 4টা র্যাম ইউজ করা যাবে। আপাতত একটা র্যাম নিচ্ছে ভাইয়া, ফিউচার আরও 3টা র্যাম লাগানোর জায়গা খোলা রইল। আমার বিশ্বাস উনি ভবিষ্যতে আরও র্যাম লাগাবে, কারণ ওনার কাজের গতি বাড়বে, ওনার এক্সপিরিয়েন্স অনেক বাড়বে এবং উনি আরও বেশি এক্সপার্ট হবে। আমাদের আজকের বিল্ডের সাথে একটা পাওয়ার সাপ্লাই আছে। এবার পাওয়ার সাপ্লাই দিয়ে কিছু কথা বলতেই হবে। সিএসকে আমার কি মনে হয় জানেন, এটা চেন্নাই সুপার কিং এর পাওয়ার সাপ্লাই, ব্র্যান্ডের নাম এনটেক। আর আপনারা ফার্স্ট টাইম আমার হাতে এটা দেখতেছেন, আজকেই 2টা ভিডিও করলাম এটা নিয়ে। 550 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই এবং এটাও কিন্তু কোর্সায়ারের মতো 5 ইয়ার্সের ওয়ারেন্টি থাকবে। 80+ ব্রোঞ্জ সার্টিফাইড, চমৎকার একটা পাওয়ার সাপ্লাই। আপনারা এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু নিতে পারেন। ভালোবাসা কোর্সায়ারের মতোই থাকবে, কারণ কালারটাও একই রকম ইয়েলো।
আমাদের আজকের বিল্ডে 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকছে, কারণ ভাইয়া ফিউচারে একটা ভালো গ্রাফিক্স কার্ড যেন অ্যাড করতে পারে। আর এই পাওয়ার সাপ্লাইটার প্রাইস কিন্তু 4500 টাকার আশেপাশে, যেটা ওই ব্র্যান্ডটার থেকেও একটু কম। যাই হোক, যার যেটা ভালো লাগে নেবেন, আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টই অ্যাভেলেবল আছে। এটা 5 ইয়ার্সের ওয়ারেন্টি এবং 80+ বোন সার্টিফাইড, শুধু এতটুকু বললাম। আমাদের আজকের বিল্ডের সাথে কিন্তু র্যাম আছে কিংসম্যানের। আমার হাতে 3200 মেগাহার্টজের একটা র্যাম আছে, আর এটা কিন্তু 8GB। যারা এই ব্র্যান্ডটা এর আগে দেখেননি, আপনাদেরকে একটু বলে দিই, এটা তাইওয়ানের একটা ব্র্যান্ড এবং এই র্যামটা লাইফ টাইম ওয়ারেন্টি থাকলেও যদি কখনো প্রবলেম দেয় ইনস্ট্যান্ট ওয়ারেন্টি পাওয়া যাবে। যার কাছ থেকেই কিনবেন, প্রবলেম হলে সাথে সাথে যেন আপনাকে ওয়ারেন্টি দেওয়া হয় বলবেন, আমার ভিডিও রেফারেন্স দিবেন, যদি না দেয় আমাকে ফোন দিবেন। আমাদের আজকের বিলের সাথে যে এসএসডিটা আমরা ইউজ করছি এটা হলো অ্যাপাচার ব্র্যান্ডের, আর এটা একটা NVMe M.2 এসএসডি। প্যাকেটের ডিজাইন কালার খুব একটা সুন্দর না, বক্সের চেহারা সুন্দর না হলো, এর রিড রাইট স্পিড অনেক ভালো এবং প্রাইসটা খুবই রিজনেবল। 5700 টাকা লেখা আছে, বাট এটার প্রাইস অনলি 3800 টাকা। আমাদের আজকের বিলের সাথে আমরা যে কম্পিউটার কেসটা ব্যবহার করছি এটা ভ্যালোডকের ম্যানি X1। অনেকগুলো ভিডিওতে আমি এটা দেখাইছি। এর অনেক সুযোগ সুবিধা আছে। 4টা ফ্যান থাকবে, সামনে 3টা, পিছনে একটা, সাইডে টেম্পার গ্লাস দেওয়া আছে এবং এটা খোলার জন্য খুব সুন্দর একটা সিস্টেম আছে। যখন তখন এটা খুলতে পারবেন, মাঝে মাঝে এটার ভিতরে আপনার যে কম্পোনেন্টগুলো আছে এগুলো পরিষ্কার করতে পারবেন। আর যদি মনে করেন যে এটার ভিতরে কিছু রাখবেন তাহলে এখানে রাখতেও পারবেন, খুব সুন্দর। নিচে একটা লাইটিং এর ব্যবস্থা আছে, চমৎকার একটা কম্পিউটার কেস। আর এটার উপরে কিন্তু মেশ ফিল্টার দেওয়া আছে, সো ধুলাবালি ঢুকলেও কিন্তু বড় সাইজের ধুলাবালিগুলো আটকে যাবে। আমাদের আজকের বিল্ডের সাথে আরো কিছু কম্পোনেন্ট আছে। একটা মনিটর আছে LG MK600, এটা 22 MK600 মানে এটা 22 ইঞ্চি, 24 MK600 মানে 24 ইঞ্চি, সো 22 ইঞ্চি থাকবে। ফুল HD IPS প্যানেল সহ একটা চমৎকার মনিটর, যেটা বাজেট এর মধ্যে একটা ভালো মনিটর। 3 ইয়ার্সের ওয়ারেন্টি আছে এই মনিটরের। আছে একটা কম্বো প্যাক 4-in-1 গেমিং কম্বো আইম্যাচের তরফ থেকে, এবং মাল্টিপ্ল্যানে আমরাই সর্বোচ্চ বিক্রেতা এই প্রোডাক্টটার। আপনারা এত বেশি প্রোডাক্ট আমাদের কাছ থেকে এটা কিনছেন, থ্যাংক ইউ সো মাচ। মাল্টিপ্ল্যানে 1 মাস ব্যাপী একটা মেলা চলতেছে, আপনারা সবাই জানেন, বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী এবং বিজয় দিবস উপলক্ষে। এই মেলা উপলক্ষে বিভিন্ন ডিসকাউন্ট থাকতেছে, বিভিন্ন অফার থাকতেছে। এগুলা সম্বন্ধে জানতে হলে অবশ্যই মাল্টিপ্ল্যানটা একবার ভিজিট করতে হবে। আসেন, খুব আমেজ একটা ভাব আছে, ভালো লাগবে। আমাদের আজকের বিল্ডের সাথে এই ছিল মোটামুটি কম্পোনেন্ট। সব কিছু একত্রে করলে যদি প্রাইসগুলোকে যোগ দেই, প্রাইস হবে 66500 টাকা। যাদের বাজেট 65, 66, 67, 68, 70 তারা চাইলে এরকম একটা বিল করে নিতে পারেন। আমার সাজেশন থাকবে আপনার পছন্দ মতো আপনি পিসি বিল করেন, কারণ আপনার পিসি, টাকা আপনার, পছন্দ আপনার, সিদ্ধান্ত আপনার। আমাদের কাছে আসেন, আমরা আমাদের বেস্ট প্রাইসটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা যারা ফার্স্ট টাইম আমাকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আর পাশে থাকা নোটিফিকেশনটা অন করে দেন। আমার ফেসবুক পেজটা একটু ভিজিট করেন, সেখানে আমি ভিন্নধর্মী কিছু ভিডিও দিই, আশা করতেছি ভালো লাগবে। হাসান ব্লগস, সেম লোগো, জাস্ট ফেসবুকে গিয়ে সার্চ দেন হাসান ব্লগস লিখে চলে আসবে। সবার জন্য একটাই কথা থাকবে, মাল্টিপ্ল্যানে আসেন, পিসি নেন না নেন, জাস্ট আমার সাথে একবার মিট করেন। ভালোবাসার মানুষগুলোকে একবার হলেও দেখতে চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন হাসান ব্লগস। খুব শীঘ্রই আবার নতুন ভিডিও নিয়ে শীঘ্রই চলে আসবো। আল্লাহ হাফেজ।